Hello, my dear students. How are you? I think all of you are fine and all of you are staying at home. Welcome to my class, my dear students of honors third year, Govind BM College, Borishal. I think all of you are in safe position and staying at your home. This is Sangeeta Sarkar, lecturer, Department of English, Govind BM College, Borishal. Today I am so happy that after a long time I can meet with you, my dear students. I think I will. It will be a very effective class for you, and you should follow me. Today I will start my first lecture with this topic, that is Absalom and Achitophel by John Dryden. And you know, I have already taken 3 or 4 classes before this pandemic situation, and I have provided some lecture sheets also to you. I think already all of you have followed my those lecture and also those sheets also. And today I will give you some another new information here. You know, this is the picture of John Dryden. He wrote the text Absalom and Achitophel. At first we see the life sketch of John Dryden. Date of birth, August 9, 1631. The place was Northamptonshire, England. He died in May 1, 1700 in London. His profession was, he was poet, a writer, educated from Westminster School, that is from Trinity College under the University of Cambridge. His nationality, he was English. He was English poet, literary critic, translator, and a playwright. Appointed as England's first poet laureate in 1668. Dominated the literary life of Restoration England. You know that he dominate the literary life of Restoration period. And later on we will focus on the Restoration Age, known in literary circles as the Age of Dryden. You know, there is a renowned age named as his name, that is the Age of Dryden. This is one of the pictures from Restoration Age. And this is the picture that Charles II coming back to England. When he came back to England, this is the picture of that time. Now I will discuss the age, that is the age of Restoration. You know that the Restoration Age, the term Restoration is settled in the Bible also. From the Bible, what is Restoration and how it is placed in that book, that is Bible? Restore, as to bring back to or put back something to a former or original state. The promise of restoration. That was the promise of restoration. I will restore you to health and heal your wounds, declares the Lord. New International Version. That is written. It is a consistent and persistent theme in both the Old and New Testaments. God's plan to save his people and restore them to his image. That is from Bible. About the age, that is restoration, in your second year syllabus, I know all of you known to this age, that is restoration is, and here I will give you another idea or some new ideas about this age, Restoration Age. I think in your second year syllabus you have enjoyed a lot
the history of English literature. And you know that that is started from 1660 to 1700. Or in some of your books, you may see that is 1702. Restoration of the monarchy in England. তার মানে হচ্ছে restoration এই যে শুরু হয়েছিল কি দিয়ে সেটা হচ্ছে monarchism দিয়ে in England in 1660 following a short period of rule by a handful of republican governments. তার মানে সেই সময়টায় monarchism শুরু হলো কিন্তু অনেক জনকে আমরা সেই সময়ে শাসক হিসেবে পেয়ে থাকি marked the return of Charles II from exile in England. তার মানে চার্লস দ্য সেকেন্ডের হাত ধরে শুরু হলো রেস্টোরেশন এজ. চার্লস দ্য সেকেন্ড হি রুলড ওভার ইংল্যান্ড ইন ফ্রম 1660 টু 1685 গ্রেট ব্রিটেন অ্যান্ড আয়ারল্যান্ড ফলোয়িং দ্য পিরিয়ড অফ অলিভার ক্রমওয়েলস কমনওয়েলথ পিরিয়ড ইনক্লুডেড দ্য রেইন অফ জেমস দ্য সেকেন্ড. তার মানে হচ্ছে ১৬৬০ থেকে ১৭০০ খ্রিস্টাব্দ এর মধ্যে আমরা চার্লস দ্য সেকেন্ড জেমস দ্য সেকেন্ড পর্যন্ত পাচ্ছি. দেখো ১৬৮৫ থেকে ৮৮ খুব কম সময়ে চার্লস দ্য সেকেন্ডের ভাই জেমস দ্য সেকেন্ড সেই সময়ের শাসন ব্যবস্থা পরিচালনা করেছিলেন. হিস্ট্রি অফ রেস্টোরেশন আনাদার ইনফরমেশন হেয়ার. ইন 1646 অলিভার ক্রমওয়েলস পার্লামেন্টারিয়ান্স ডিফিটেড King Charles the First, a royalist, at the time of the English Civil War. Charles fled to France. Charles যখন ফ্রান্সে চলে গেল তখন শুরু হলো মানে ক্রমওয়েলের সময়টার পরে চার্লসের সময়টা. ১৬৪৯ সাল চার্লস ভেইন অ্যাটেম্প টু সেভ হিজ ফাদার্স লাইফ বাই প্রেজেন্টিং পার্লামেন্ট এ সাইন ব্ল্যাঙ্ক শিট অফ পেপার দেয়ার বাই গ্র্যান্টিং হোয়াট এভার টার্মস ওয়ার রিকোয়ার্ড. চার্লস দ্য সেকেন্ড আসলে চেষ্টা করেছিল ফিরে আসার জন্য কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠেনি. ইন জানুয়ারি 13, 1649 দ্য কিং চার্লস দ্য ফার্স্ট বি হেডেড ইন লন্ডন বাই অলিভার ক্রমওয়েল. চার্লস দ্য ফার্স্ট ওয়াজ বি হেডেড বাই অলিভার ক্রমওয়েল. After his father's death, Charles II was proclaimed King of England by the Scots and by supporters in parts of Ireland and England. And he traveled to Scotland to raise an army. Amra Charles II er je fire ashar je chobi ti dekhechhilam eta holo sheti je Charles II er father beheaded hoyechilo Oliver Cromwell er dara ebong tar pore she jakhon fire ashlo তখন চার্লস দ্য সেকেন্ড সিংহাসনে বসলো এবং রেস্টোরেশন এজের শুরু হলো. রিজেকশন অফ পিউরিটানিজম ইউ নো দোজ হু আর এক্সট্রিমলি পিওর অ্যান্ড ফলোয়ার্স অফ বাইবেল দে আর পিউরিটান. ইউ নো দ্যাট মিল্টন ইজ এ পিউরিটান রাইটার. এ গ্রেট চেঞ্জ ইন সোশ্যাল লাইফ রেস্টোরেশন অফ অ্যাটমসফিয়ার অফ গেইটি অ্যান্ড চিয়ারফুলনেস রেকলেসনেস অ্যান্ড মোরাল টলারেন্স. This is the feature of Restoration Age. King surrounded by corrupt flatterers and maintained mistresses. তার মানে কিংদের অবস্থা কী ছিল? They were surrounded by their flatterers and maintained mistresses. You know, Charles the Second had lot of mistresses. Many mistresses he used to maintain. Two parties, Whigs and Tories, Protestant and Catholics face to face. They were in face to face. The theatres reopened. আমরা জানি যে রেস্টোরেশন এজে নাটকের খুব ভালো অবস্থান ছিল এবং থিয়েটারগুলো খুব ভালো চলছিল এবং সবাই থিয়েটারের সাথে যুক্ত হয়ে গেল. অনেক সুন্দর সুন্দর লেখা আমরা এই সময় পেয়ে থাকি, স্পেশালি কমেডি অফ ম্যানার্সে আমরা আসবো. এ রিভাইভাল অফ ড্রামা অ্যান্ড লিটারেচার. কমেডি অফ ম্যানার্স দ্য ওয়ে অফ দ্য ওয়ার্ল্ড বাই উইলিয়াম কনগ্রিভ অ্যান্ড দ্য রাইটিংস অফ জন রাইডেন. স্যাটায়ার অ্যাফসালাম অ্যান্ড অ্যাকিটোফিল. ইউনো দিস ইজ এ পলিটিক্যাল স্যাটায়ার বাই জন রাইডেন. এসে এসে অন ড্রামাটিক পোয়েজি. এসে অন ড্রামাটিক পোয়েজি হেয়ার শুড বি পোয়েজি. এসে অন ড্রামাটিক পোয়েজি হিরোইক ট্র্যাজেডি অল ফর লাভ
and prose allegories in that time, The Pilgrim's Progress and The Life and Death of Mr. Badman by John Bunyan. Features of literature, drama, and the manner, humors, manners, and intrigue. Poems affected by political events and reflected the times. Absalom and Achitophel, আমরা দেখেছি, দেখো স্যাটায়ার, অ্যাফসালম অ্যান্ড অ্যাকিটোফেল, অ্যাফসালম অ্যান্ড অ্যাকিটোফেল, দিস ইজ এ পলিটিক্যাল স্যাটায়ার, অ্যাফেক্টেড বাই পলিটিক্যাল ইভেন্টস অ্যান্ড রিফ্লেক্টেড দ্য টাইমস. হিরোইক কাপলেট, অ্যানাদার ফিচার. ইনফ্লুয়েন্স অফ ফ্রেঞ্চ লিটারেচার, রিয়্যাক্টেড অ্যাগেনস্ট রোমান্টিসিজম অফ এলিজাবেথিয়ান এজ. রিয়েলিস্টিক presentation of court and society, realistic presentation, we see in the text Absalom and Achitophel, love for vice rather than virtue, simplicity of expression. This is a picture of King David, shilpir tulite ekti chobi King David, the king of Israel, representing Charles the Second of England. He is the চার্লস দ্য সেকেন্ড, যাকে নিয়ে অ্যাফসালম অ্যান্ড অ্যাকিটোফেলের গল্প. হেয়ার হি ইজ দ্য কিং ডেভিড, অ্যাফসালম, দ্য বিউটিফুল অ্যাফসালম ইজ ক্যান বি ডিস্টিংগুইশ বাই এক্সট্রাঅর্ডিনারি হেয়ার, তার অনেক বড় বড় চুল ছিল, তাকে খুব সহজে আইডেন্টিফাই করা যেত, খুব সুদর্শন, সুপুরুষ এবং দীর্ঘকেশী অ্যাফসালম, Duke of Monmouth, King David's beloved son, who rebel against him. Stand for James, the Duke of Monmouth, sided with the exclusionist against his father, Charles the Second. আচ্ছা, আমরা এই আলোচনায় পরে আসব. অ্যাফসালম ছিল কি, Duke of Monmouth. আমরা গল্পের মাঝে যে অংশটুকু হিস্ট্রি থেকে আমরা জানতে পারি, সেটা হচ্ছে যে অ্যাফসালম কিল্ড, অ্যাফসালম কিল্ড কিভাবে, আসলে তার, তোমরা শুনেছো যে অনেক দীর্ঘকেশী তিনি ছিলেন, এবং আফটার গেটিং কট বাই হিজ হেয়ার ইন দ্য থিক ব্রাঞ্চেস অফ এ গ্রেট ওক ট্রি, হ্যাঁ, অ্যাফসালম ওয়াজ কিল্ড লাস্টলি. দিস ইজ দ্য ক্যারেক্টার লিস্ট ফ্রম দ্য টেক্সট অ্যাফসালম অ্যান্ড অ্যাকিটোফেল. বিফোর স্টার্টিং আওয়ার মেইন story of this poem, Absalom and Achitophel, we have to know about the characters here, and there are many characters, and I have settled some of the characters here, and you should read from your text all of the characters, that is important for your brief questions. Absalom, David's beloved son, who rebelled against him, stand for James, the Duke of Monmouth, sided with the exclusionist against his father, Charles the Second, executed for treason. Achitophel, David's counselor, who betrayed him. Achitophel, তার সবার সৎ ছিল এবং যাকে তিনি বিশ্বাস করেছিলেন, কিন্তু অ্যাকিটোফেল কাউন্সেলর, হি বিট্রেড হিম, এটা কিং ডেভিড প্রথমে জানতে পারেনি. রিপ্রেজেন্টস অ্যান্থনি অ্যাশলে কোপার, দ্য ফার্স্ট আর্ল অফ শাফটসবেরি, এনকারেজড অ্যাফসালম টু রিবেল অ্যাগেনস্ট হিজ ফাদার, তার মানে অ্যাফসালমকে খেপিয়ে তুলেছিলেন যিনি, এখানে বলতে পারি আমরা অ্যাফসালম অ্যান্ড অ্যাকিটোফেল. এই টেক্সটে অ্যাফসালম হলো নায়ক এবং ভিলেন হলো অ্যাকিটোফেল. রিপ্রেজেন্টস অ্যান্থনি অ্যাশলে কুপার, ওকে, এনকারেজড অ্যাফসালম টু রেবেল অ্যাগেনস্ট হিজ ফাদার, হ্যাংড হিমসেলফ হোয়েন হি স দ্যাট দ্য রেবেলিয়ন উড নট সাকসিডেড, যখন দেখতে পেল যে তার এই আন্দোলন সফল হচ্ছে না, হি হ্যাংড হিমসেলফ. সোল, ফার্স্ট কিং অফ ইসরায়েল, ডিফিটেড দ্য ফিলিস্তিনিস in their first battle, represents Oliver Cromwell, who ruled England after Charles
execution as Lord Protector. Saul represents Oliver Cromwell, David, the King of Israel, representing Charles II of England here. Korah. Korah lit a revolution. Stands for Tita Swords. You know, there are some biblical reference also, who created the popish plot and lit the persecution of Catholics. Brasilia lived beyond the Jordan River and sustained David during Absalom's rebellion. Stands for the Duke of Ormondy, a patron of Dryden and one of the most devoted servants of Charles II. Brasilia, servant of Charles II, lived beyond the Jordan River, sustained David during Absalom's rebellion. Acha, tar mane khub bhalo ekjon bishwasto servant chilo Brasilia, accompanied Charles II during his exile and served him faithfully during his misfortunes. Jodak, David's friend, Charles II's friend, he was then sent back to Jerusalem for God's judgment, represents William Sancroft, Archbishop of Canterbury. The Sagan of Jerusalem represents the Bishop of London, Adril. Son of Brasilia, আমরা দেখে এসেছি কে চার্লস সেকেন্ডের বিশ্বস্ত সার্ভেন্ট অ্যাড্রিল, সন অফ ব্রাজিলিয়া, সাপোর্টার অফ ড্রাইডেন অ্যান্ড অপোস্ট মনমোথ. জোথাম স্ট্যান্ডস ফর জর্জ সেবিল অ্যান্ড নেফিউ অফ শেফটসবেরি, ওয়ান সাপোর্টার অফ শেফটসবেরি, লেটার এ সাপোর্টার অফ দ্য কোর্ট. হুশাই, ডেভিডস ফ্রেন্ড, আর্ল অফ রচেস্টার, চার্লস দ্য সেকেন্ডস ফার্স্ট লর্ড অফ দ্য ট্রেজারি, ফাউট এগেনস্ট দ্য এক্সক্লুশন বিল. হুশাই তার মানে ডেভিডস ফ্রেন্ড অ্যান্ড হি ফাউট এগেনস্ট এক্সক্লুশন বিল. এমিল ট্রাভেল থ্রু দ্য ওয়াইল্ডারনেস টু ব্রিং ডেভিডস সাপ্লাইস, represents Edward Seymour, Speaker of the House of Commons and Treasurer of the Navy. Emil, he is the Speaker of House of Commons and traveled through the wilderness to bring David supplies. Bathsheba, David committed adultery with Bathsheba and sent her husband Uriah into battle, where he was killed. David later married her, one of Charles' mistresses. Bathsheba, she is the Charles' mistresses, one of the mistresses. Michael, she was the daughter of Saul and the wife of King David, the daughter of John IV of Portugal and wife of Charles II. তার মানে চার্লস দ্য সেকেন্ডের অ্যানাদার ওয়াইফ মাইকেল. অ্যানাবেল রিপ্রেজেন্টস মনমোথ'স ওয়াইফ অ্যান. ডিউক অফ মনমোথকে আমরা জানি অ্যাবসালম হচ্ছে এখানে অ্যানাবেল রিপ্রেজেন্টস মনমোথ'স ওয়াইফ অ্যান. অ্যামনন অ্যাবসালমস হাফ ব্রাদার. Absalom had him killed, half-brother. Pharaoh represents Louis the 16th, এই ক্যারেক্টারগুলো, এই পড়া ক্যারেক্টারটা অতটা ইম্পর্টেন্ট না, এটা আমরা বাদ দিয়ে স্কিপ করে যাচ্ছি. Then Zimri, two biblical figures represent Zimri, a murderer in Numbers and a commanding murderer of kings, the second Duke of Buckingham. Zimri,
এই ছোট ছোট ক্যারেক্টারগুলো আমি যুক্ত করেছি এই জন্য যে তোমাদের এখানে ব্রিফ কোশ্চেনের জন্য যেই ক্যারেক্টারগুলো লাগবে তোমরা ব্রিফের লিস্ট ধরে এই ক্যারেক্টারগুলো একটু মনে রাখার চেষ্টা করবে। অনেকগুলো ক্যারেক্টার, বালাম এ প্রফেট হু ইগনোরড গড, নাদাব জোনাস অর জোনা, দেন শিমেই এ ম্যান হু কার্সেস ডেভিড, জোনাস অর জোনা রিপ্রেজেন্ট স্যার উইলিয়াম জোন্স দ্য অ্যাটর্নি জেনারেল। আমরা ক্যারেক্টার লিস্ট শেষ করে ফেলেছি, এবার আমরা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডে আসব, দেন আমরা স্টোরিতে যাব। হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড, জেমস স্কট দ্য ডিউক অফ মনমথ, ওয়ান অফ দ্য ইলিজিটিমেট চিলড্রেন অফ কিং চার্লস দ্য সেকেন্ড, দিস ইজ দ্য হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড। এই অনুযায়ী কিন্তু গল্পটি লেখা হয়েছে অ্যাবসালাম অ্যান্ড আকিটোফেল, একটু খেয়াল করে শুনবে। জেমস স্কট দ্য ডিউক অফ মনমথ, ওয়ান অফ দ্য ইলিজিটিমেট চিলড্রেন অফ কিং চার্লস দ্য সেকেন্ড, ভেরি পপুলার বোথ ফর হিজ পার্সোনাল ক্যারিশমা অ্যান্ড ফর হিজ ফেভার ফর দ্য প্রোটেস্টান্ট কজ। ওকে, চার্লস হ্যাড নো লেজিটিমেট সাকসেসর্স, হিজ ব্রাদার দ্য ফিউচার কিং জেমস দ্য সেকেন্ড এ রোমান ক্যাথলিক। দেখো আমরা পড়ে এসেছি প্রথম লাইনে চার্লস দ্য সেকেন্ড হিজ ব্রাদার দ্য ফিউচার কিং জেমস দ্য সেকেন্ড এ রোমান ক্যাথলিক, দিস ইজ দ্য প্রবলেম। চার্লস দ্য সেকেন্ডের ভাই সে ছিল রোমান ক্যাথলিক, হি ইজ দ্য ফলোয়ার অফ প্রোটেস্ট্যান্ট বাট হি ইজ রোমান ক্যাথলিক। হোয়েন চার্লস হিলস সাফার্ড দেয়ার ওয়াজ এ প্যানিক ইন দ্য হাউজ অফ কমন্স ওভার দ্য পোটেন্সিয়াল ফর দ্য ন্যাশন বিং রুলড বাই এ রোমান ক্যাথলিক। তার মানে যেহেতু সবাই জানে যে তার লিগাল উত্তরাধিকারী কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সব ইল্লিগাল, তখন পরবর্তীকালে তার ভাই সিংহাসনে বসতে পারে এবং তিনি রোমান ক্যাথলিক। দ্য আর্ল অফ শাফটসবেরি স্পন্সর্ড অ্যান্ড অ্যাডভোকেটেড দ্য এক্সক্লুশন বিল টু প্রিভেন্ট জেমস ফ্রম সাকসিডিং টু দ্য থর্ন। তার মানে এক্সক্লুশন বিলটা মানে হচ্ছে তাকে এক্সক্লুড করতে হবে, বাদ দিতে হবে, যাতে জেমস দ্য সেকেন্ড সিংহাসনে বসতে না পারে। শাফটসবেরি অ্যাপিলড টু চার্লস টু লেজিটিমাইজ মনমথ, হ্যাঁ, যাতে কিং অফ মনমথ যাতে আসলে লেজিটিমাইজ, চার্লস টু লেজিটিমাইজ চেয়েছিল, আসলে সেটা হয়ে ওঠেনি, যাতে লিগালাইজ তার কোনো সন্তান থাকে যাতে যাকে লিগাল পাওয়ার দেওয়া হয় এবং যাতে সে পরবর্তীতে উত্তরাধিকার আসনে বসতে পারে। মনমথ কট প্রিপেয়ারিং টু রিবেল অ্যান্ড সেক দ্য থর্ন, ডিউক অফ মনমথ, হ্যাঁ, অ্যাবসালম, সে কিন্তু প্রিপারেশন নিচ্ছিল রেবেলের জন্য যাতে সে বসতে পারে। শাফটসবেরি সাসপেক্টেড অফ ফস্টারিং হিজ রেবেলিয়ন, শাফটসবেরি অ্যাগেন সিজড অ্যান্ড চার্জড উইথ হাই বিট্রেয়াল। এই শাফটসবেরি কথাকে আমরা জানছি সেটা হলো আকিটোফেল, আফটার দ্য ডেথ অফ হিজ ফাদার রেবেলিয়ন অফ দ্য ডিউক অফ মনমথ আনউইলিং টু সি হিজ আঙ্কেল জেমস অ্যাজ কিং, এটা খুব স্বাভাবিক, তার আঙ্কেল জেমসকে কিংয়ের আসনে দেখতে সে অবশ্যই রাজি ছিল না। আচ্ছা, রেবেলিয়ন পুট ডাউন অ্যান্ড ইন 1685 দ্য ডিউক ওয়াজ এক্সিকিউটেড। আচ্ছা, এইটা হলো আমাদের হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড। এখন আমরা মূল গল্পে চলে আসছি, স্টোরি ইন ব্রিফ। কিং ডেভিড রুলস ইসরায়েল উইথ এ স্টিডি অ্যান্ড মাইল্ড হ্যান্ড অ্যামং হিজ ইলিজিটিমেট চিলড্রেন নান ইজ মোর গ্লোরিয়াস অ্যান্ড বিলাভেড দ্যান অ্যাবসালম, ডেভিডস রেইন নট পিসফুল অ্যাজ দ্য জিউস ক্যাপ্রিসিয়াস, টেম্পেস্টুয়াস পিপল হু অফেন থ্রো অফ দেয়ার রুলার ফর এ নিউ ওয়ান। অ্যাকচুয়ালি এইটা হচ্ছে ইংল্যান্ডের সেই সময়ের সেই রকম একটি ঘটনার
বর্ণনা এখানে ড্রাইডেন তুলে ধরেছেন যে আসলে ইংল্যান্ডের শাসন ব্যবস্থায় তারা কোনো কিংকেই বেশি দিন যাবৎ ধরে রাখেনি এবং তারা সবসময় পরিবর্তনের পক্ষে ছিল এবং নোবডি কুড স্যাটিসফাই দ্য পপুলেশন অফ ইংল্যান্ড, কেউ তাদেরকে কখনোই স্যাটিসফাই করতে পারেনি। তারা বরাবরই অসন্তুষ্ট ছিল এবং এই কারণে বারবার কিংয়ে পরিবর্তন হয়েছে এবং বিভিন্ন পারপাসে বিভিন্ন রিভোল্ট রেবেলিয়নের সূচনা। অ্যাকিটোফেল, এ ওয়াইজ অ্যান্ড উইটি কাউন্সিলর অফ ডেভিড, রেসলেস অ্যান্ড ডিজার্ভাস অফ ফেম, ডিসাইডস হি মাস্ট ফাইন্ড এ ওয়ে টু রুইন ডেভিড, প্ল্যান টু ইউজ অ্যাপসালম, তার মানে সে প্ল্যান করেছিল অ্যাপসালমকে ব্যবহার করে সেই সুযোগটি গ্রহণ করবে। অ্যাকিটোফেল ফিলস অ্যাপসালমস হেড উইথ প্রেজ ইভেন দো অ্যাপসালম লাভস হিজ ফাদার। অ্যাকিটোফেল ফিলস অ্যাপসালম হেড উইথ প্রেজ, তার মানে প্রশংসা করে অ্যাকিটোফেল অ্যাপসালমের সাথে এমন একটি সম্পর্কের জায়গা তৈরি করেছিল যাতে সে তার ফাদারের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, যদিও সে জানে তার ফাদার তাকে খুব ভালোবাসে। অ্যাকিটোফেলস ইনডাইরেক্ট কমেন্টস অ্যাবাউট হিজ ফাদার্স উইকনেস বিগিন টু অ্যাফেক্ট হিম, অ্যাকিটোফেলস ইনডাইরেক্ট কমেন্টস অ্যাবাউট হিজ ফাদার্স উইকনেস বিগিন টু অ্যাফেক্ট হিম। একটা মানুষ যদি প্রতিনিয়ত তাকে, যাকে আমরা বলি ব্রেন ওয়াশ করতে থাকে, হ্যাঁ বারবার বারবার, তখন অটোমেটিক্যালি সে তার দুর্বল জায়গাতে চলে যায়। হি সিজ হিমসেলফ অ্যাজ ডিজাইন ফর গ্রেটনেস, অ্যাকিটোফেল ডিভাইসেস হিজ প্ল্যান অ্যান্ড সেন্ডস অ্যাপসালম আউট অফ দ্য পিপল টু ক্যারি দেয়ার ফেভার অ্যান্ড টার্ন দেম অ্যাগেনস্ট হিজ ফাদার। তার মানে একটা যুদ্ধের অবতারণা, একটা সংঘর্ষের সূত্রপাত তারা করতে যাচ্ছিল ইন ফেভার অফ দ্য পপুলেশন অফ ইংল্যান্ড, মানে মানুষকে কিংয়ের বিরুদ্ধে খেপিয়ে তুলেছিল এবং তার সামনে এসে দাঁড় করিয়েছিল কাকে, অ্যাপসালমকে। কিন্তু এই টোটালটার প্ল্যানিংয়ে কে ছিল, অ্যাকিটোফেল। হি ওয়ান্টস দ্য ইয়াং ম্যান অফ হিজ আঙ্কেল অ্যান্ড টেলস হিম হি মাস্ট ট্রাই ফর দ্য ক্রাউন হোয়াইল হিজ ফাদার ইজ স্টিল অ্যালাইভ, যখন তার পিতা জীবিত ছিল তার পরবর্তীতে সে সিংহাসনে বসতে পারবে, কিন্তু সেই অবস্থায় সে তার ফাদারের বিরুদ্ধে তাকে খেপিয়ে তুলেছিল সিংহাসনে বসার জন্য। অ্যাকিটোফেল বিগিনস টু ওয়ার্ক উইদিন দ্য পপুলেশন ফুয়েলিং আনরেস্ট, দেখো ফুয়েলিং আনরেস্ট, তার মানে গণ্ডগোলের জন্য সেখানে সে প্রতিনিয়ত তাদেরকে উৎসাহিত করছিল। অ্যাপসালম গোজ বিফোর দ্য পিপল অ্যান্ড উইন্স দেয়ার লাভ ইজিলি। ফাইনালি কিং ডেভিড স্পিক্স ডিক্লেয়ারিং হিজ লেজিটিমেসি অ্যান্ড পাওয়ার ইন এ ম্যানার দ্যাট ব্রুকস নো রিজেকশন অর রেবিলিয়ন, তার মানে কিং ডেভিড খুব শান্ত মাথায় সেটার সমাধান করে দিল, ডিক্লেয়ারিং হিজ লেজিটিমেসি। দিস সিকিউরস হিজ এনিমিস ডাউনফল অ্যান্ড হিজ ওন লং রুল। তোমরা দেখেছো তিনি দীর্ঘদিন শাসন ব্যবস্থায় ছিলেন চার্লস দ্য সেকেন্ড এবং তার এই বুদ্ধির কারণে। আমরা এইটুকু পর্যন্ত আজকে গল্পটুকু পড়ে শেষ করব। তোমরা ভালো থাকবে, থ্যাংক ইউ ভেরি মাচ, স্টে অ্যাট হোম, স্টে সেফ বিফোর সে গুড বাই টু ইউ। আই ওয়ান্ট টু রিপিট অ্যানাদার থিঙ্ক হিয়ার that you have to know about the writer John Dryden, then Restoration Age, then historical background, then character list, and you have to know the story in brief. In my next class, I will clarify more new things and will solve some of your questions, and if you have any question, please feel free to ask me through the comment section. So be with your study, always stay at home and stay safe. Thank you very much. Thank you all.